আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি বদিরুজ্জামান আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল আন্তর্জাতিক সম্পর্ক পরিক্রমাতে। আজকে আমরা ট্রান্সবাউন্ডারি ওয়াটার কনফ্লিক্টস বিটুইন বাংলাদেশ অ্যান্ড ইন্ডিয়া এই টপিকটা নিয়ে আলোচনা করব। আপনারা জানেন আমাদের গত যে ভিডিওগুলো ছিল, 4টি ভিডিও ছিল, সে 4টি ভিডিওতে আমরা এই ট্রান্সবাউন্ডারি ওয়াটার কনফ্লিক্টস বলতে আসলে কী বোঝায়, এর ক্ষেত্রে কোন কোন তথ্যগুলো রয়েছে এবং এই ট্রান্সবাউন্ডারি ওয়াটার ক্ষেত্রে কোন কোন আইন রয়েছে এবং সেই আইনগুলো কোন ধরনের মূলনীতি সৃষ্টি করেছে, যে মূলনীতিগুলো রাষ্ট্র যদি মেনে চলে তাহলে এই ধরনের সংঘাত থেকে তারা সমাধানে যেতে পারবে এবং পারস্পরিক সম্পর্কে উন্নয়ন করতে পারবে, সে সম্পর্কে আপনাদের ধারণা দিয়েছি। আজকে আমরা ভারত এবং বাংলাদেশ এই দুটি দেশের মধ্যে যে সকল ট্রান্সবাউন্ডারি ওয়াটার রয়েছে, অর্থাৎ আন্তঃসীমান্ত যে নদীগুলো রয়েছে, যেগুলো নদীগুলো এই দুটি দেশের মধ্য থেকেই প্রভাবিত হয়েছে, সেই প্রবাহমান নদীর পানি বণ্টন এবং নানাবিধ বিষয় নিয়ে যে সংঘাত এই দুইটি রাষ্ট্রের মধ্যে রয়েছে, সেই প্রথম থেকে অর্থাৎ সেই সৃষ্টির সূচনা লগ্ন থেকে এই রাষ্ট্র দুটির সে সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো মূল আলোচনায় যাওয়ার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তীতে এই ভিডিওগুলো সহজে পেতে পারেন। দেখেন, আমরা জানি বাংলাদেশ এবং ভারতের মধ্যে প্রায় 54টি আন্তঃসীমান্তবর্তী নদী রয়েছে, অর্থাৎ এর ম্যাক্সিমামে অর্থাৎ একটা নদী বাদে 53টি নদীর উৎস হচ্ছে ভারত। এবং সেই ভারত হয়ে যখন এই নদীগুলো বাংলাদেশের ভিতরে প্রবেশ করে এবং এই 54টি নদীর মধ্যে অনেকগুলো নদী বিভিন্ন শাখা প্রশাখা পেরিয়ে কিন্তু পরবর্তীতে বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। তো সেই ক্ষেত্রে এই নদীর প্রবাহের ক্ষেত্রে এবং নদীর সমুদ্রের সাথে মেশার ক্ষেত্রে এই দুটি রাষ্ট্রেরই কিন্তু পারস্পরিক সম্পর্কটা খুবই জরুরি যদি তারা এই ধরনের সংঘাত থেকে বের হয়ে আসতে চায়, যেহেতু এত বড় একটা ওয়াটার লাইন এই দুইটা রাষ্ট্র শেয়ার করতেছে। যেটা বললাম, বাংলাদেশ এই পানি শেয়ারিংয়ের জন্য, যেহেতু আমরা বললাম 53টি রাষ্ট্র আন্তঃসীমান্তবর্তী নদী যেগুলোর উৎস হচ্ছে ভারতে, এবং সেই ভারত থেকে যখন বাংলাদেশে বিভিন্ন শাখার মাধ্যমে প্রবেশ করে, তো সেই পানি, যে পানির প্রবাহটা প্রবেশ করতেছে, সেই পানিটা কিন্তু উজানের দেশ হিসেবে ইন্ডিয়া বিভিন্নভাবে ব্যবহার করার চেষ্টা করতেছে। তো সেই ইন্ডিয়ার কাছ থেকে সঠিক, বা আমরা যদি বলি যে আমাদের যে অধিকারের যে পানির যে বণ্টনটা, সেটা পাওয়ার জন্য আমাদের কিন্তু ইন্ডিয়ার উপর নির্ভরশীল হয়ে থাকতে হয়। পাশাপাশি বাংলাদেশ একটা ক্ষুদ্র রাষ্ট্র, বিশেষ করে ইন্ডিয়ার তুলনায় আমাদের সামরিক কথাও যদি বলি বা অর্থনৈতিক দিকেও বিবেচনা করি, আমাদের কিন্তু সেই ধরনের ক্যাপাসিটি নেই। আমাদের যদি প্রযুক্তিগত বিষয়টাকেও ধরি, সেই ধরনের ক্যাপাসিটি নেই। এই যে বিশাল যে ওয়াটার ফ্লো বা পানির প্রবাহ, সেটাকে সম্পূর্ণভাবে মেনটেন করা এবং সেই মেনটেন করার পর ইকুয়ালি সেটা কীভাবে ডিস্ট্রিবিউশন করা হবে, এই জিনিসগুলোকে দেখভাল করার মতন কিন্তু বাংলাদেশের সেরকম শক্ত ক্যাপাসিটি বা জনবল বলি বা সক্ষমতা নেই এক ধরনের। তো এই অসক্ষমতাকে কেন্দ্র করেই এবং বাংলাদেশ যে পানি শেয়ারের অর্থাৎ নদীর পানির জন্য যে ভারতের উপর নির্ভরশীল, সেই নির্ভরশীলতাকে কাজে লাগাচ্ছে ভারত। অর্থাৎ এই যে ডিপেন্ডেন্সিটা ভারত সবসময় তার নিজের স্বার্থের জন্যই ব্যবহার করে। তো বাংলাদেশ এবং ভারতের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন চুক্তি হয়েছে। আমরা গঙ্গা চুক্তির কথা জানি। এবাদেও বাংলাদেশ ভারত যে জয়েন্ট রিভার কমিশন রয়েছে, তারা বিভিন্ন নদী পানি প্রবাহের ক্ষেত্রে ভারতের যে বিভিন্ন প্রজেক্ট ও বিভিন্ন আন্তঃসীমান্তবর্তী নদীর কেন্দ্রিক রয়েছে, সেই নদীর পানির প্রবাহটা কেমন হবে এবং ভারত সেখানে প্রজেক্ট করলে বাংলাদেশের কী ধরনের ক্ষতি হতে পারে কি না পারে। অর্থাৎ আমরা আমাদের গত ভিডিওতে যখন বলেছিলাম, অর্থাৎ গত ভিডিওতে যখন আমরা
তথ্য নিয়ে আলোচনা করেছিলাম যে আন্তঃসীমান্তবর্তী নদীর তথ্যের ক্ষেত্রে 3টা তথ্য রয়েছে। প্রথম তথ্যে বলা হয় যে রাষ্ট্রের উপর থেকে নদীটি প্রবাহিত হয়েছে সে রাষ্ট্রের সার্বভৌম শক্তি বা ক্ষমতা রয়েছে ওই নদীটাকে বা ওই নদীর ওই পানির উপরে যথেচ্ছা ব্যবহার করা। এর ফলে অন্য রাষ্ট্র কোনো ক্ষতিগ্রস্ত হইল কি হইল না, এটা যে রাষ্ট্রের উপর থেকে পানি প্রবাহিত হয়েছে ওই রাষ্ট্র কেয়ার করবে না, অর্থাৎ উজানের রাষ্ট্র কেয়ার নাও করতে পারে। অর্থাৎ তার সম্পূর্ণভাবে তার ভূখণ্ডের যে কোনো রিসোর্স ব্যবহার করার সার্বভৌমত্ব ক্ষমতা রয়েছে। পাশাপাশি দ্বিতীয় তথ্যটিতে বলেছিল যে অবশ্যই ক্ষমতা রয়েছে, কিন্তু ভাটির দেশ হিসেবে যে রাষ্ট্রগুলো নির্ভরশীল উজানের ওই পানির উপর তাদের যেন কোনো ধরনের ক্ষতির সম্মুখীন না হয় এমনভাবে উজানের দেশ যে কোনো প্রজেক্ট নিতে পারে বা যে কোনো ধরনের উন্নয়ন প্রকল্প বা উন্নয়ন কাজ ওই নদী কেন্দ্রিক করতে পারে। এবং তৃতীয়টা হচ্ছে যে দ্বিতীয়টারই মডিফাই অংশ, সেখানে বলা হচ্ছে যে অবশ্যই উজানের দেশ ভাটির দেশকে কোনো ধরনের ক্ষতি করবে না, কিন্তু সেই ক্ষেত্রে যে ধরনের প্রজেক্টগুলো উজানের দেশ হাতে নেবে, অর্থাৎ আমরা যদি বাংলাদেশ এবং ভারতের কথা বলি, ভারত যে ধরনের প্রজেক্টগুলো হাতে নেবে সেই প্রজেক্টগুলো যেন ভাটির দেশ হিসেবে বাংলাদেশের কোনো ধরনের ক্ষতি না করে। এবং ভারতকে সেই প্রজেক্টগুলো যখন নিবে তখন তাকে যৌক্তিক কারণ দেখাতে হবে। এখানে একটা প্রিন্সিপাল রয়েছে ইন্টারন্যাশনাল রিভার লয়, সেটা হচ্ছে যে প্রিন্সিপাল অফ ইকুইটি অ্যান্ড রিজনেবল ইউজ, অর্থাৎ পানির যে প্রবাহ সেটাকে সমানুপাতিকভাবে ভাটির দেশ হিসেবে বাংলাদেশ পাচ্ছে কি পাচ্ছে না, এবং ইন্ডিয়া কোন উদ্দেশ্যে কোন যৌক্তিক কারণে এই প্রজেক্টটা করতেছে তার একটা ট্রাস্ট ওয়ার্দি অর্থাৎ একটা স্বচ্ছ বর্ণনা কিন্তু ভারতকে দিতে হবে। তো এই ধরনের যে আন্তর্জাতিক আইনগুলো রয়েছে এবং এই দুই দেশের মধ্যে যে সকল চুক্তিগুলো হয়েছে সেই চুক্তিগুলোতে কিন্তু এক ধরনের বাধ্যবাধকতা দুইটা রাষ্ট্রকেই প্রদান করে। কিন্তু আমরা দেখি যে সেই বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে, অর্থাৎ 1971 সালে যখন আমরা স্বাধীন হই, তারপর থেকে কিন্তু যে চুক্তিগুলো হয়েছে আমাদের সরকারের সাথে ভারতের, সেক্ষেত্রে ভারত সম্পূর্ণরূপে কিন্তু রিভার লয়ের যে অনুচ্ছেদগুলো বা যে মূল কথাগুলো তারকে একটা ডোন্ট কেয়ার বা ডাজেন্ট কেয়ার টাইপের একটা অ্যাটিটিউড ভারতের মধ্যে সবসময় রয়েছে, এবং তারা অনুচ্ছেদকে অনেকভাবেই অবজ্ঞা করছে এবং আইনের প্রতি তার একটা উদাসীন ভাব, তাদের একটা উদাসীন ভাব সবসময় লক্ষণীয়। পাশাপাশি যেটাকে বললাম যে ওই যে ট্রিটিগুলো কনভেনশনগুলো বাংলাদেশ ভারতের মধ্যে হয়েছে, সেই ক্ষেত্রে ভারত যেহেতু উদাসীন, সেখানে স্বচ্ছতার প্রশ্ন থেকে যাচ্ছে, সেখানে ভারত শক্তিশালী স্টেট হিসেবে তার কাছ থেকে কোনো জবাবদিহি পাওয়া যাচ্ছে না। পাশাপাশি যে উদাসীনতার কথা বললাম, তো এই জিনিসগুলো কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে সম্পর্ক এবং বাংলাদেশ একটা ভাটির দেশ হিসেবে যে ইন্ডিয়ার উপর নির্ভরশীল, তো তার ফলে কিন্তু এই নির্ভরশীলতার জায়গাটা আরও দৃঢ় হচ্ছে এবং সম্পর্কের জায়গাটা কিন্তু আরও কমপ্লেক্স হয়ে যাচ্ছে। পাশাপাশি যে ইন্টারন্যাশনাল রিভার ল যেটা সবসময় গুড গভর্নেন্সকে কথা বলে, পাশাপাশি পাবলিক পার্টিসিপেশনের কথা বলে এবং ইন্টিগ্রেটেড ম্যানেজমেন্টের কথা বলে, অর্থাৎ যেহেতু শক্তিশালী রাষ্ট্র কথাও বলি বা উন্নয়নশীল রাষ্ট্র কথাও বলি যে সমন্বয়ের মাধ্যমে সমস্যা সমাধান করা সম্ভব, কিন্তু এই রিভার লয়ের এই মূল কথাগুলোকে কিন্তু ভারত সেভাবে গ্রহণ করেনি। সে সবসময় নেগলেক্ট করে গিয়েছে। একজন শক্তিশালী এবং উজানের দেশ হিসেবে সে তার নিজের ভূখণ্ডের উপর থেকে প্রবাহিত পানির যথেচ্ছা ব্যবহার করতেছে এবং সেই ফলে যে ভাটির দেশে বাংলাদেশের বিভিন্ন সমস্যা হচ্ছে সেই দিকে কিন্তু যেটাকে বললাম যে উপরের লাইনে ভারত প্রথম থেকে উদাসীন। তো বাংলাদেশ কী ধরনের প্রবলেম ফেস করতেছে এই যে ট্রান্সবাউন্ডারি যে রিভার ফ্লোর উপরে বা ওয়াটার ফ্লোর উপরে যে ইন্ডিয়ার বিভিন্ন প্রজেক্ট বা বিভিন্ন হস্তক্ষেপ, তো সেই ক্ষেত্রে বাংলাদেশ প্রথম যেটা আমরা ভোগ করতেছি সেটা হচ্ছে ফ্লাড। অর্থাৎ আমরা জানি হয়তো একসময় বাৎসরিকভাবে বন্যা হতো, কিন্তু এখন যেহেতু উজানের দেশ